আম হলো একটি অত্যন্ত জনপ্রিয় ফল যা গ্রীষ্মকালে পাওয়া যায়। আমের বৈজ্ঞানিক নাম ম্যাঙ্গোফিয়া ইনিয়াট। এটি দক্ষিণ এশিয়ার একটি স্থানীয় ফল, তবে বর্তমানে এটি প্রায় সারা বিশ্বে চাষ করা হয়। আমকে ফলগুলোর রাজা বলা হয়। তা সুমিষ্ট স্বাদ ও অসাধারণ পুষ্টিগুলোর এটি খেতে সুস্বাদু ও বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান ভরপুর। আমের বিভিন্ন প্রকারভেদ রয়েছে যা তাদের আকার, স্বাদ, রং, গন্ধের বিভিন্নতা দ্বারা চিহ্ন করা হয়। কিছু জনপ্রিয় প্রকারভেদ হলো হিমসাগর, ন্যাংরা, ফজলি, আলফাস এবং কেশর। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। আমের প্রচুর ভিটামিন সি থাকে যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং বিভিন্ন সংক্রমণ থেকে রক্ষা করে। এছাড়া এতে থাকা অন্য অ্যান্টিঅক্সিডেন্ট সমূহ শরীরের ফ্রি রেডিক্যালস কমাতে সাহায্য করে। চামড়া স্বাস্থ্য উন্নতি। আমের মধ্যে ভিটামিন এ ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি ত্বকে সুস্থ ও উজ্জ্বলতা রাখতে সাহায্য সহায়ক। আম ত্বকের দাগ কমাতে এবং ত্বকের বাধক রোধ করতে সহায়তা করে। দৃষ্টিশক্তি রক্ষা। আমে ভিটামিন এ প্রচুর পরিমাণে থাকে যা চোখের দৃষ্টিশক্তি উন্নত করতে এবং রাতকানা রোগী প্রতিরোধ সহায়তা করে। এছাড়া এতে ম্যাকুলার ডিজেনারেশন থেকে চোখ রক্ষা করে। হজমের সহায়ক। আমে ডাইজেস্টেড ফাইবার থাকে যা হজম প্রক্রিয়া উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ সাহায্য করে। আমের এনজাইম সমূহ প্রোটিন হজমে সহায় এবং পেটের সমস্যা কমাতে কার্যকর। ওজন নিয়ন্ত্রণ। আম কম ক্যালোরিযুক্ত হওয়ায় এটি খেলে পেট ভরা অনুভূতি হয় যা ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এছাড়া আমে প্রাকৃতিক চিনি শরীরের শক্তি যোগায় এবং অতিরিক্ত ক্যালোরি গ্রহণের প্রয়োজনীয় কমায়। স্বাস্থ্য উন্নতি। আমে পটাশিয়াম থাকে যা হৃদয় রোগের ঝুঁকি কমায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। এটি কোলেস্টেরল সেভের কমাতে এবং হৃদয় যন্ত্রের কার্যকারিতা বৃদ্ধি করে। প্রতিরোধ। আমে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট সমূহ ক্যান্সার প্রতিরোধে সহায়ক হিসেবে কাজ করে, বিশেষ করে পলিপেশন, কোলন ও স্তনের ক্যান্সারের ঝুঁকি কমাতে কার্যকর করে। রক্ত শুদ্ধিকরণ। আমের ভিটামিন সি ভিটামিন এর উপস্থাপনা রক্তকে শুদ্ধ করতে সাহায্য করে এবং ত্বকে উজ্জ্বলতা বাড়ায়। এটি লিভারের কার্যকারিতা উন্নত এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয়। মানসিক স্বাস্থ্য উন্নতি। আমে ভিটামিন বি6 থাকে যা মানসিক চাপ কমাতে এবং মস্তিষ্ক কার্যক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। এটি সেরোটোনিন এবং ডোপামিন উৎপাদন বাড়িয়ে মেজাজ উত্তেজিত করতে সহায়ক। আমের অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান থাকে যা শরীরের প্রদাহ কমাতে এবং ব্যথা প্রশমনে সহায়ক। এটি আর্থ্রাইটিস ও অন্যান্য প্রদাহজনিত রোগের প্রশমনে কার্যকর। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন।